পদ্মটাও বেশ সুন্দর হয়েছে। অনেক পদ্ম হচ্ছে এখন, অসময়ের পদ্ম, কুড়িও ভর্তি, ফুলও ফুটছে রোজ একটা দুটো করে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত চ্যানেল স্পন্টেনিয়াস লাইফে। আবার বাগান দেখতে বেরিয়েছিলাম, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে অল্প অল্প। এই যে যাওয়ার ঝড়ের সময়ের এটা ভিডিও। কদিন আগে আমি ভিডিওতে একটা ভিডিও দেখিয়েছিলাম বাড়ির গাছপালা কাটা হয়েছে। এবার যেখানে বিল্ডিংয়ের মধ্যে গাছটা কাটা হয়েছে সেটা তো এখন ফাঁকা হয়ে আছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। শীতকালে গাছ কেটেও শান্তি হলো না। লোক পাওয়ার আগে এখন নিজেদেরই ওর ওপরে প্রিকশন নিতে হবে, সেটাই দেখাবো বলে আজকের এই ভিডিওটা শুরু করেছি। এদিকে বাগানের কাজও অল্প অল্পই, পাতার উপর জল পড়লেও মুশকিল হয়ে যাবে, সেই জন্য বাগানও পরিষ্কার করা হচ্ছে। তারপরে ওই কঠিন কাজটা কী করে হচ্ছে ওটাই দেখাবো বলে ভিডিওটা শুরু করেছি। ভিডিওটা চলতে থাকুক, আপনারাও সঙ্গে থাকবেন। আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিওটা চলুক। ঘাসের মধ্যে এটা দিয়ে ক্লিন করতে সুবিধা, ইজিলি এটাই চলে আসছে পাতাগুলো। এই সুবিধাটা ঝাঁটা দিয়ে করলে পাওয়া যাবে না। এটা পাতা কালেক্ট করারই যন্ত্র একটা, আর তাড়াতাড়িও হয়ে যায়। ওই জামরুল গাছের তলার পাতাগুলোও আসবে না, নিয়ে নেব, ওইগুলো ওইখানেই দেবো। মানে ওগুলো কালেক্ট করতে হবে। এই গ্রো ব্যাগটায় প্রায় 20-25 দিন আগে মাটিটা তৈরি করা হয়েছিল, সেটাও আমি একটা ভিডিওতে দেখিয়েছি কীভাবে এই কলা গাছের মাটিটা তৈরি করা হয়েছিল। মাটিটা এখন পুরো রেডি গাছটা লাগানোর জন্যে। তখনই বলেছিলাম যে গাছটা যখন লাগানো হবে তখন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। তো আজকেই সেই দিন, যেদিন নাকি গাছটা লাগানো হচ্ছে, সেই জন্য গাছটা লাগানো একটু দেখাচ্ছি। মাটাটা পুরো রেডি হয়ে গেছে, এখন গাছটা লাগানো হচ্ছে। জল দিয়ে জল তো অলরেডি পাস করতে শুরু করে দিয়েছে। গুড় করে ভালো বৃষ্টি হচ্ছে, দেখছি জল পাস করছে। জল পাস করতে শুরু করেছে, দেখো গুড় করে ভালো বৃষ্টি হচ্ছে। কাঁচি দিয়ে কি করবে?
এই কঠিন কাজটা বৃষ্টির মধ্যেই শুরু করতে হলো, পা সমানে স্লিপ করছে, খুব রিস্কি কাজ হচ্ছে এটা একটা। এগুলোকে নিচে দিয়ে ইট ইট দিয়ে ঝুলিয়ে দেবো, কিছু চাপাচুপি করতে হবে না, বুঝেছিস? আদলা ইট বেঁধে ঝুলিয়ে দেবো। এবার নেবে এটা উঁচু করলাম কারণ জলটা পাস হয়ে যাওয়ার জন্য। চাপা দিলে অবশ্য বলছে ঝড়ও হতে পারে। চাপা দিয়ে দেবো, টালিগুলি রেখেছি তো ওগুলো দিতে পারলে ভালো হতো। আমি এখান দিয়ে নিয়ে নিচ্ছি, ওই যদি নিয়ে আসো। আমি নিয়ে আসছি। এসে এখান থেকেই টুকটি উঠে যাবে। ভালো লাগবে না, ছেড়ে দেবো। ঘুরে যাস না কিন্তু, বারবার বলছি আমি একটা রেডিয়েশন দিচ্ছি, আমি দিচ্ছি, ঠিক আছে? একটা করে নিচে নামিয়ে দেবো। আসার সময় আমি এখান দিয়ে টুকটি উঠে যাবে। হ্যাঁ, এটা ভালো, কিন্তু আমি হাত ধরবো তুলে তুলে নিই, বুঝলি? আছে করে করে ঠিক করে দিই। উপরে নেবো, এখানে মাঝখানে। আর তুলে দিই। এই মধ্যে তো অত থাকবে না, দিয়ে না। না গড়াবে না, তো ভুল করে গড়াবে না, একটুখানি স্লিপ করে এসে দাঁড়িয়ে দেবে। হ্যাঁ, কিন্তু এই চারটে আছে তো, তত উঁচুতে উঁচুতে আর একটু দে, নিচে আর একটু দে। না, এইভাবেই চারটে দেবো না, এই দুটো দুটো দিয়ে দেবো। ওই দিকে লাগবে না, ওই দিকটাতে কোনো ইম্প্যাক্ট নেই, এই দিকেই যা দিতে হবে চারটাই। এখানে দে, গোড়ায় দে একটা, গোড়ায় দে, আর এটাকে আর একটু পা দিয়ে ঠেলে নামিয়ে দে, পা দিয়ে ঠেলে নামিয়ে দে। এই, ঠিক আছে, ব্যাস, ভালো হবে। ওই দিকে ওইরকম থাকে, ওই দিকে কিচ্ছু হবে না। ব্যাগটা ওই দিকে যখন যাবে, ওইদিকে ছুড়ে দিস আমার দিকে। ওইদিকে নিয়ে এলে মাঝখানে রেখে দে, ওইখানে না, এইদিকে মাঝখানে রেখে দে। হ্যাঁ, মাঝখানে রাখ, ওদিকে আসবি কী করে? তারপর এইদিকে আরেকটু আরেকটু দূর ওই কর। নিয়ে নেবো না। আজকে বৃষ্টি হবে, কালকেও আজকে রাত্রে ছিল। দেখিস সাবধান, রিচটাকে ছাড়িস না, রিচটাকে গ্রিপ করতে পারবি তো, স্লিপ করবি। এখানে একটা কিছু না দিলে জলটা শুকিয়ে থাকবে, জলটা বেরোবে না। এইরকম করে দিতে পারবে, জলটা পাস হয়ে যাবে। এখানে একটা দিয়ে দেবো। আমি একটা ইয়ে দেবো, রিচ ছিঁড়ে দেবো, আপনি আমি যাবো না। ব্যাগটাও নিয়ে আসি কত। স্পাইডারম্যান হয়ে গেছে পিঙ্ক। বুঝলি চোখ?
ওইখানে কেটে গেল না, ফাটাই ছিল এরকম। কোনটা? ওই যে ওই রিজের উপরে একটা জায়গা, ওটা। ফাটা না তো? ফাটা না? ও আচ্ছা, জল পড়ে গেছে। নিচে কি? এটা তো একটু কিছু দিয়ে চাপা দিতে হবে। ওইটা ওইটা। এরকম থাকতে হবে না, এটা দেখি। একটা কিছু দেবো? ইট ইট টুকরা বা টালির টুকরা এরকম ছোট দেখো, দেখছি। এই পাশটায় আছে। দুটো দিও। এটাকে এই মাঝখানটায় দিয়ে দিই। প্রচণ্ড ওয়েট, বসে থাকবো ওখানে। এই তো এই দিক দিয়ে মাঝখানটা দিয়ে আবার ওই দিকে যাচ্ছিস কিছু দিয়ে রাখছি, আবার ওইখানে থাক। স্লিপ করে না পড়ে আবার। হুম। সোজা করে দে না, লম্বা করে। হ্যাঁ। কিচ্ছু নড়াচড়াই করবি না, এই মাথায় মাথা এই যে ওইখান দিয়েই ধর, এইটা এই যে ওই দিকে দিয়ে দিই। একটু দিয়ে দাও আবার। এবার তুই এই দিক দিয়ে চলে। এই যুবরাজ, ওই এই দিক দিয়ে ছেড়ে দে না, ওইটা যেখানে গিয়ে দাঁড়াবে এই দিক দিয়ে ছেড়ে দে, ওই দিকে যেতে হবে আরে না। না না যাবো তো, আরে কি আশ্চর্য। যা, কি করছিস? সেটাই তো বলছি, একই তো কথা বলছি, তুমি ঝগড়া কিনি। চলে আয়। এটাকে ঠিক করে দিয়েছি। আর কিছু করতে ওটা নিচ দিয়ে টানা দিয়ে দেবো। আগে করলে তো কত আরামে করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে। হ্যাঁ, আগে করলে বৃষ্টি পড়ার আগে সকালবেলা করে নিয়ে যেত। আমি তো অপেক্ষা করছি যে পড়তে শুরু করবো। নিচে যত নামবি তত বেশি দোকান। হয়ে যা।